গোটা দেশ জুড়ে কার্যত কাশির সিরাপ নিয়ে যে হই হই কাণ্ড হয়েছিল, তাতে অবশেষে কি পাওয়া গেল জানেন? যাই হোক, কিন্তু কাশির সিরাপ খাওয়ার পরই অসুস্থ হয়ে মৃত্যু হয় মধ্যপ্রদেশ, রাজস্থানের 11টি শিশুর। এবার নড়ে চড়ে বসল কেন্দ্র। শিশুদের জন্য পরামর্শমূলক সতর্কতা জারি করল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। শিশু মৃত্যুর ঘটনায় কাশির ওষুধ নিয়ে যে বিতর্ক তৈরি হয়, তার নমুনা পরীক্ষা করে কেন্দ্র জানিয়েছে তাতে কোনো বিষাক্ত পদার্থ নেই। গত কয়েকদিন ধরেই মধ্যপ্রদেশের ছিন্দওয়ারা এবং রাজস্থানের সিকার এলাকায় পরপর শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে। সামান্য জ্বর থেকে আচমকা কিডনি বিকল হয়ে মৃত্যু হচ্ছিল শিশুদের। মধ্যপ্রদেশের ছিন্দওয়ারাতেই 9 শিশুর মৃত্যু, আরও 10 শিশু ওই কাশির সিরাপ খেয়ে গুরুতর অসুস্থ। রাজস্থানের সিকারে 2 শিশুর মৃত্যু। মৃত শিশুর সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেক পরিবারই দাবি করছে মৃত শিশুদের যে তালিকা সরকার প্রকাশ করেছে তাতে তার মৃত শিশুর নাম নেই। তাহলে কি সিরাপে মৃত্যুর তথ্য চাপছে 2 রাজ্যের সরকার? तो आप अभी आपकी जो सूची प्रशासन के द्वारा जारी की गई है उसमें कहा जा रहा है कि 9 बच्चे की मौत हुई, लेकिन आपका कहना है कि आपके बच्चे की उस सूची में नाम नहीं है। हाँ, ये मेरे बच्चे का नाम नहीं है क्योंकि उसमें 6 तारीख को बता रही है फर्स्ट मौत किडनी इन्फेक्शन में। हाँ। लेकिन मेरे बच्चे की मौत 2 तारीख को हो गई है। सबसे पहला मामला यही है। এদিকে মধ্যপ্রদেশে কাশির সিরাপে শিশু মৃত্যুর কারণে ওষুধ এবং ফার্মাসিউটিক্যালস বিভাগ জব্বলপুরে কাটারিয়া ফার্মাসিউটিক্যালস ডিস্ট্রিবিউটরের ঘরে অভিযান চালায়। ইতিমধ্যেই কাপ সিরাপ নিয়ে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে ছিন্দওয়ারে। জ্বর হলেই অসুস্থ শিশুদের সরকারি হাসপাতালে 6 ঘন্টার জন্য নজরদারিতে রাখা হচ্ছে। কাশির সিরাপের সঙ্গে একই মৃত্যুর সম্ভাব্য যোগসূত্র উঠে আসায় কেন্দ্রের ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি, সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের 2 রাজ্যে বিশেষ টিম পাঠায়। মধ্যপ্রদেশের ড্রাগ কন্ট্রোলার 3টি নমুনা সংগ্রহ করে পরীক্ষা করে। রিপোর্টে তারা জানিয়েছে কাশির সিরাপে ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতি মেলেনি। রাজস্থানে 2টি শিশুর মৃত্যুর তদন্তে সন্দেহভাজন সিরাপে প্রোপিলিন গ্লাইকল ছিল না, তবে সিরাপটিতে ডেক্সট্রো মেথোরোফানের অস্তিত্ব মিলেছে। তবে আতঙ্ক কাটছে না। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে সতর্কতামূলক পরামর্শ জারি করেছে। এতে বলা হয়েছে ছোট বাচ্চাদের কাশি সাধারণত নিজে থেকেই সেরে যায়, তাই 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে কাশির সিরাপ সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। তবে তামিলনাড়ু সরকার তাদের রাজ্যে কোল্ড রিফ নামের বিতর্কিত সেই সিরাপ নিষিদ্ধ করল। বাজার থেকে ওই সিরাপের বোতল সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা। বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।